আবৃত্তি করছি স্বরচিত কবিতা অসীমের সন্ধানে। সবুজ শ্যামল ধরার কোলে ফুটলো একটি ফুল, চোখে স্বপন হাসি মুখ তার আনন্দে মশগুল। ঘুরে ফিরে বনবাদাড়ে ভালোই কাটে দিন, অজানা এক অনুভবের ভাবনাতে বিলীন। নতুন করে চোখ মেলে চাই পুরান জগৎকে, প্রশ্ন আসে মন জমিনে আমার আমি কে। পাল্টে গেল জীবন যাপন, পাল্টে গেল সুর, মাটির শরীর মায়ার টানে যাচ্ছে বহুদূর। ভাবের সাগর পাড়ি দেব না জানি সাঁতার, ঘনে ধরা একখানি নাও সম্বল আমার। চলছি ভেসে সেই সাগরে নীল আকাশের তল, খুঁজে ফিরি পাথর বালি মণিমুক্তার দল। ধরণীর নদী ফুল ফল জল স্নিগ্ধ মায়াময়, যেখানেই যাই সেখানেই শুধু অনন্ত বিস্ময়। হেথায় সেথায় শুধু ডেকে মরি কোথায় তুমি হাই, আকাশ গিরি সাগর শেষে পাতালের সীমানাই। নিসর্গ আর নিশি রাতেও খুঁজি সারাক্ষণ, পেয়েও যেন পায় না তারে উতলায় মন। আকাশ জুড়ে চাঁদ তারার কি অপূর্ব খেলা, মানব মনের রঙিন পাখাই কে দিয়ে যায় দোলা। আকাশ বাতাস সবখানেতে শুধু তাঁর গুণগান, যত সব প্রাণ সারাদিন মান তাকেই করে স্মরণ। মনে ভাবি মানব লেখায় হয়তো তাহার বাস, নানা জনের নানা লেখা নিঃস্ব করে আস। নর নারীর ভালোবাসায় হাসি খুশির বান, হৃদমাঝারে স্বর্গ দেখে আনন্দে আটখান। অবশেষে তাকে পেয়ে কৃতজ্ঞ এ মন, অনেক কাছে থাকে সে যে অতি নিকট জন। মানব মনে সঙ্গপনে অসীমের বিরজন, সৃষ্টি মাঝেই বিকাশ তাহার তৃপ্ততন মন। ধন্যবাদ।